হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আজকে ভাবছি অনেকদিন ধরে ভিডিও করিনি, আজকে একটা ভিডিও করব, ছোট্ট ভিডিও। দিনের বেলা তো ভিডিও করি, আজকে রাত্রেবেলা ভিডিও করব। তো ভাবছি কী দিয়ে করব। তো আমি আমার পার্টনারকে ফোন করেছিলাম যে আজকে কী করা যায়। বললাম একটা ভিডিও করব, বললো ঠিক আছে, একটু মাংস নিয়ে আসো, রাত্রেবেলা মাংস দিয়ে একটা ভিডিও করব। সঙ্গে মাংসের সঙ্গে থাকবে রুটি, মাংস রুটি দিয়ে আজকে একটা ভিডিও হবে। তো সঙ্গে থাকো, আমি মাংস নিয়ে এসেছি, এই যে দেখো, ফোন করে আমি মাংস নিয়ে চলে এসেছি। বললো যে রুটি মাংস খাইনি অনেকদিন ধরে। ভাবছি আমিও খাইনি অনেকদিন ধরে, আজকে খাবো। তো সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, তো আজকে বৃষ্টির দিন, ভাবলাম একটু রুটি মাংস বানাই। তো মাংস এনেছে, তো এখন মাংস রান্না করব। এই যে মাংস, এই যে দেখুন মাংস। তো মাংসটা বসিয়ে দিচ্ছি, আমি তেল দিয়ে দিচ্ছি। তেজপাতা দিয়ে দিচ্ছি, দেখুন। দুটো কাঁচা লঙ্কা দিলাম। মরিচটা ফুটে গেছে, লবণ দিয়ে দিচ্ছি। সঙ্গে থাকুন, এই যে দেখতে থাকুন, এই যে দেখুন। প্রথমে তেজপাতা দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা লাল হয়ে গেছে। মাংসটা আগেই ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে নিয়েছিলাম। তো মাংসটা দিয়ে দেবো এখন। মশলাটা অন্যরকমভাবে রান্না করছি আর কি। মাংসটা দিয়ে দিলাম। এখন মশলা দেব। এই দেখুন হলুদ, গুঁড়ো লঙ্কা দিচ্ছি, গুঁড়ো লঙ্কাটা আবার একটু কম খাই আমরা। জিরা দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিচ্ছি, এখানে আদা, তারপর কাঁচা লঙ্কা, রসুন বাটা আছে, দিয়ে দিচ্ছি।
বেশি হয়ে গেছে। ঢেকে নিলাম। তো সঙ্গে থাকুন, একটু হয়ে যাক। হ্যালো বন্ধুরা, দেখুন দেখে নিচ্ছি, একদম কষা কষা হয়ে গেছে। এখন আলুটা দিয়ে দেব। আর একটু হয়ে গেলে তারপর নামিয়ে নেব। একটু রেখে দিলাম। তো এখানে আটা নিয়েছি, রুটি মাংস খাবো তো অল্প করে নিয়েছি, দুজন তো তার জন্য। লবণ দিয়ে এলাম আটাতে, একটু জল দিয়ে মেখে দিচ্ছি। অল্প তো, তার জন্য তাই করতে হবে না, গরম জল দিতে হবে না। বন্ধুরা, ভিডিও করছি তো ঠিক আছে সব কিছুই, তো আপনারা যদি আমরা পাশে থাকেন তাহলে ভিডিওটা করতে আরও ভালো লাগবে। তো যদি কোনো ভুল টুটি হয়ে থাকে তো ধরে নেবেন আপনারা আমাদের ভুল টুটিটা, তো আমরা একটু ভালোভাবে ভিডিওটা করতে পারবো। হ্যাঁ, তো সঙ্গে থাকুন, পাশে থাকুন, আর আশীর্বাদ করুন যে আমরা যে ভিডিও বানাচ্ছি ভিডিওটা যাতে ভালোভাবে আমরা করতে পারি, তার জন্য বলছি। একটু মেখে রাখলাম আটাটা, একটু পরে ঠিক 5 মিনিট পরে রুটিটা বানাবো। মেখে রাখতে লাগে 5 মিনিট। ঠিক আছে, চলো। বন্ধুরা, মাংসটা সতলানি হয়ে গেছে, একটু পরিমাণ মতো জল দিচ্ছি। ঝোল বেশি দেবো। পাতলা ঝোল দিও, রুটিতে এখন তো একটু ঝোলটা পাতলা দিলাম তো, বেশি তো দিলে ভালো লাগবে না, কম করেই দিয়েছি, দিয়ে দিলাম। এখন আমি রুটি বানাবো, দেখুন। সঙ্গে থাকুন। বন্ধুরা, আমি এখন একটু পান খেয়ে নেব। পানটা খেলে পরে মুখের মধ্যে জশ এসে
আসবে, তো রুটিটা একটু ভালোভাবে বানাতে পারবো। দেখুন পান বানাচ্ছি। আমি আবার পান ছাড়া থাকতে পারি না, অল্প অল্প করে 5 মিনিট করেই পান খাই। সুপারি নিলাম। দেখুন পান, আপনারা কি পান খান আমার মতো? এই দেখুন। এখন কাজটা করতে একটু তাড়াতাড়ি হবে। দেখুন রুটি হয়েছে। দেখুন রুটিটা বানাচ্ছি, দিয়ে দিলাম। বন্ধুরা আমি রুটিটা ছেঁকবো, আমি ছেঁকে দেবো। পারে তো না, এই তারপরে কাজ করতে চলে আসে। 1 গ্লাস জলও খায় না নিজের হাতে, তারপর বলছে রুটি ছেঁকে নেবে। দেখলেন তো হাতে রুটিটাকে উল্টেছে। এই যে আমি অলরেডি পুরি খাচ্ছি। এই যে খন্তি দিয়ে ইয়ে করবে না করে হাত দিয়ে কর। এখন খাবে নাকি পরে খাবে? এই যে আমার ছোট বন্ধু। হ্যাঁ। ওই দিকটাতে দেখছি মাংসটা কি হয়ে গেল কি না। হ্যাঁ মাংস হয়ে গেল। মাংসটা হয়ে গেল। আজকে যে একটা ওয়েদার, এই ওয়েদারে রুটি মাংস খেতে দারুণ। বন্ধুরা দেখুন কষিয়ে মাংসটা করেছি, রুটি দিয়ে খেতে ভালো লাগবে, তো পাশে থাকুন। আমার রুটি হয়ে গেল। এখন আমরা খাবো রুটি মাংস, তো আপনারা পাশে থাকুন, সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা রুটি মাংস হয়ে গেছে, এবার খাবো। এই দেখুন মাংস, চিকেন কষা, আর এই যে রুটি। এই যে আমার ভাই একজন এই রুটি খাবে, মাংসও খাবে, ভাতও খাবে, আবার শীতলের চাটনিও খাবে। খেয়ে দেখি কেমন হয়েছে। অনেকদিন পর রুটি মাংস খাচ্ছি। আমার ভাইটাকে দেখুন
এই যে আমি চলে যাচ্ছি, খাইতে অনেকদিন ধরে। খাইতে খাইতে ঘুমিয়ে যাবো। খাইছে আপনি দেখুন। আমি প্রথম চাটনি দিয়ে মারবো। মাংসটা সুপার হয়েছে, রুটিটাও খুব সফট। আমি প্রথম চাটনি দিয়ে মারবো, চাটনি আমার প্রিয় জিনিস। এটাই আমার দুনিয়া শান্তি লাগে খাইতে। রুটিও খাবো, ভাতও খাবো, না চাটনি আগে খাবো। বৃষ্টির দিনে আপনারা রুটি মাংস খাবেন। হ্যালো বন্ধুরা, তো আমরা রুটি মাংস খাওয়া হয়ে গেল। তো এখন একটু পান খাবো, খেয়ে তারপরে ঘুমিয়ে পড়বো। অনেক রাত্র হয়ে গেছে তো তার জন্য। তো তোমরাও ঘুমাও, আমিও ঘুমাচ্ছি। পানটা খেয়ে আজকের জন্য এখানে শেষ করলাম ভিডিওটা। ঠিক আছে, ভালো থাকো, টাটা, বাই, গুড নাইট।